ইঁদুরের মতো দেখতে, কান, পা, লেজ বা মাথা আলাদা করে দেখলে আবার দ্বন্দ্ব লেগে যেতে পারে। একটা অঙ্গ এক এক প্রাণীর মতো, কোনো শিল্পীর কল্পনা নয়, বাস্তবেই এমন অদ্ভুত দর্শনী প্রাণী রয়েছে। সম্প্রতি কিছু ছবি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রাণীটির নাম জারবোয়া। এরা তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট ইঁদুর কাঠবিড়ালির রডেন্ট পরিবারের সদস্য। মূলত এরা উষ্ণ মরু এলাকায় বসবাস করে। জারবোয়াদের উত্তরাঞ্চলে মধ্য এশিয়ার কিছু কিছু এলাকায় দেখা মেলে। শিকারির তাড়া খেয়ে এরা ঘন্টায় 24 কিলোমিটার বেগে পর্যন্ত ছুটে পালাতে পারে। এশিয়ায় কিছু পেঁচা এদের শিকার করে। জারবোয়া শরীরে যেন অনেকগুলো প্রাণীর মিশ্রণ। এদের শরীরের মূল গঠন ইঁদুরের মতো, আবার মুখের সামনে শূকরের সাথে কিছুটা মিলে। তবে কানের দিকে নজর পড়লেই এটিকে খরগোশের সঙ্গে মিলিয়ে ফেলেন অনেকেই। আবার পেছনের পাগুলো ক্যাঙ্গারুর পেছনের পায়ের মতো। লেজ ছাড়া এদের শরীরের মূল অংশের দৈর্ঘ্য 2.8 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হয়। লেজটি আবার শরীরের থেকে প্রায় দ্বিগুণ লম্বা। তার আগায় আবার রয়েছে একগোছা লোম। 13 বছর আগে 2007 সালে প্রথম এই অদ্ভুত প্রাণীটি ক্যামেরাবন্দি হয়। গোবি মরুভূমিতে এক অভিযানে প্রাণীটির ছবি তুলতে সক্ষম হয় জুলজিক্যাল সোসাইটি অফ লন্ডন। নিশাচর এই প্রাণী বালি বা মাটির নিচে সারাটা দিন কাটায়। খাবার সংগ্রহের জন্য রাতের অন্ধকারে বের হয়। এরা সাধারণত পতঙ্গ খেয়ে বেঁচে থাকে। এদের পেছনের পাগুলো শরীরের তুলনায় লম্বা ও শক্তিশালী হওয়ায় এরা সামনের দিকে বা উপরের দিকে অনেকটা লাফিয়ে পতঙ্গ ধরতে পারে। এরা সাধারণত 2 থেকে 3 বছর বাঁচে। অনেকে আবার এদের পোষ মানিয়ে বাড়িতে রাখে।